এই যে একটা ভীষণ মেঘের স্তম্ভের ঘূর্ণি দেখছেন, এটা হলো টর্নেডো। এটা আমেরিকায় ছবি। আমেরিকার একটি প্রদেশের টর্নেডো হচ্ছে। সেই টর্নেডোর মধ্যে দিয়ে একটা ট্রাক চলেছে। এই ঝড়টা এক ধরনের সামুদ্রিক ঝড়, এবং এই যে ঘূর্ণিটা দেখছেন, সেটা যেখান দিয়ে যায় সেখানে সমস্ত কিছু তছনছ করে দিয়ে যায়। এই স্তম্ভটা যেইখান দিয়ে যাবে, ঘুরতে ঘুরতে যাবে ঘূর্ণির মতো, সেইখানে সমস্ত কিছু একদম নষ্ট করে তছনছ করে দিয়ে যায়।